আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে সুন্দরভাবে একটি ড্রোন ফ্লাই করতেছে। চলেন এটার আনবক্সিংটি শুরু করা যাক এবং এটির শেষের দিকে আমি এটার প্রাইসটাও বলে দিব। ড্রোনটা কিনে আনার পর বক্সটির ভিতরে আমরা পেয়ে যাচ্ছি একটি ছোট্ট একটি বক্স। আর আমাদের ড্রোনটার নাম হচ্ছে গ্যালাক্সি ড্রোন। তো এটির বক্সটার মধ্যে থাকছে একটি ম্যানুয়াল বুকস, যেটির মধ্যে ফ্লাই করার সম্পূর্ণ নিয়মাবলী সবকিছু এখানের মধ্যে দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, যাদের এটা ফ্লাই করতে কষ্ট হয় তারা একটু বুঝে সুঝে এগুলো পড়ে নিলে আপনারা ভালোভাবে এটা ফ্লাই করতে পারবেন। আর অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে এই ড্রোনটা এত কম বাজেটের মধ্যে অনেক অনেক স্টেবল একটা ড্রোন। এটির বক্সের মধ্যে আরও থাকছে একটি রিমোট। রিমোট ছাড়া তার ড্রোন উড়ানো যাবে না, সো রিমোট অবশ্যই থাকবে। এটার সাথে একটি রিমোট থাকবে, রিমোটের মধ্যে 3টা AAA ব্যাটারি ইউজ করতে হবে। আর থাকছে কিছু প্রপেলার গার্ড, কিছু এক্সট্রা প্রপেলার আর ল্যান্ডিং গিয়ার। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই রিমোট। রিমোটটা কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর। বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু অনেকগুলা ক্যামেরা ড্রোন নিয়ে থাকি। টয় ড্রোনের মধ্যে আমরা ক্যামেরা খুঁজে থাকি, কিন্তু আপনারা একটা জিনিস বিশ্বাস করেন, টয় ড্রোনের ক্যামেরাগুলো টোটালি বাজে, কিন্তু আমাদের আজকের ড্রোনটার মধ্যে কোনো রকম ক্যামেরা নেই। তাই বলে আমি যে ক্যামেরাকে বাজে বলতেছি তা না। কথা হচ্ছে, টয় ড্রোনের মধ্যে যে ক্যামেরাগুলো ইউজ করে এগুলো হচ্ছে ট্যাবের ক্যামেরা থেকে টোটালি বাজে। সো কেউ প্লিজ দয়া করে 5,000 6,000 টাকা দিয়ে কখনো টয় ড্রোনের ক্যামেরা ড্রোনগুলো কিনবেন না। আপনারা চেষ্টা করবেন ফ্লাই করার জন্য, নিজের হাতের মধ্যে আয়ত্তে আনার জন্য এরকম ক্যামেরালেস ড্রোনগুলো ইউজ করার জন্য। দেন 15-16 হাজার টাকার মধ্যে অনেক ভালো ক্যামেরা ড্রোন আছে, এগুলো ইউজ করবেন। এটি দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটি কিউট একটি ড্রোন। সো চলেন এটাকে আমরা ছাদে নিয়ে গিয়ে উড়াই। সো এটির কালার হচ্ছে ব্লু কালার, যেটি দেখতে অনেক অনেক সুন্দর। চলেন এবার আমরা ফ্লাই করে দেখি এটার স্টেবিলিটিটা কিরকম, তারপর আমি আপনাদেরকে এটা দিয়ে ফ্লিপ করেও দেখাবো। বন্ধুরা, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন তারা প্লিজ কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য, অরিজিনাল তথ্যগুলো পাওয়ার জন্য। সো দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু খুব খুব স্টেবল। আর এই ড্রোনটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার প্রাইস কিন্তু খুবই কম। এটার প্রাইস হচ্ছে 3,000 টাকার নিচে। 3,000 টাকার নিচের মধ্যে খুবই স্টেবল একটা ড্রোন। আপনারা প্লিজ ক্যামেরা ড্রোন নেবেন না, টয় ড্রোনের মধ্যে ক্যামেরা ড্রোন নেবেন না, ক্যামেরাগুলো ইউজ করার মতো না। এবার আমি আপনাদেরকে এটাকে ফ্লিপ করে দেখাবো। রুমের মধ্যে কত সুন্দর ছোট্ট একটা স্পেসের মধ্যে এটা কত সুন্দর করে ফ্লিপ করে দেখেন। ফ্লিপ করার পর কিন্তু নিচের দিকে চলে আসতেছে না, যেখান থেকে ফ্লিপ করতেছে ওইখানে কিন্তু দাঁড়িয়ে থাকতেছে, দেখতে পাচ্ছেন এটি। সো বন্ধুরা, আজকের ভিডিও অবধি, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিও। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।